আমি তো সাইডার চলো रस्सी के निकला बाहर निकला के ईशान लंबा के निकलो लंबा के अरे माथाটা কই এই যে মাথাটা এটা মাথা ওদিকে তো বাঁধো হ্যাঁ সকালে বিনাগুড়ি বাগান থেকে একটা খবর আসে যে একটা হাতির বাচ্চা একটা হাতি নালায় পড়ে গেছে ভেসে যাচ্ছিল আর তা আমরা সঙ্গে সঙ্গে চলে আসি হাতি বাচ্চাটাকে রেস্কিউ করা হয় নালার থেকে তারপরে এয়ারফিল্ডে এই হাতির দলটা ছিল ওটাকে রেস্কিউ করে আমরা ওই হাতির দলের সঙ্গে মিশিয়ে দিয়েছি আপাতত এয়ারফিল্ডেই আছে সমস্ত হাতি আর মা হাতির সঙ্গেই আছে এবং সব মিলেই এয়ারফিল্ডে আছে সবগুলো।